নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। গলার মধ্যে কাঁটা মতন ধরে নিয়ে কাশি চালু হয়, আজকে এটা নিয়ে আলোচনা। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই লাইক, সাবস্ক্রাইব, ভিউ, শেয়ার করার জন্য। আর বিভিন্ন বাইরে থেকে আমার বন্ধুরা টেলিফোন করেন আর বলেন, স্যার অনলাইন কনসালটেশন। আমি যে কাজগুলো করি, যে জিনিসগুলো আমি আলোচনা করি, সেই সমস্ত জিনিসগুলোই কিন্তু ইন পারসন প্রয়োজন হয়। অর্থাৎ দয়া করে আমাকে রিকোয়েস্ট করবেন না কোনো অনলাইন কনসালটেশন বা ভিডিও কলিংয়ে কোনো পরামর্শ দেওয়া। আজকে যে আলোচনায় আমরা এগোচ্ছি, সেটা হঠাৎ করে গলায় খুব জোর চাপ ধরে আর গলার নিচটায় কিচকিচানি চালু হয়, সেখান থেকেই শুকনো কাশি শুরু হয়ে যায়। সেই শুকনো কাশি হতে হতে আস্তে আস্তে নিচে বুকে বসে যায়। বুকে বসার সাথে সাথে কফ সৃষ্টি হওয়া চালু হয়। এই নিয়ে কিন্তু রাত্রে এর পরের পর্যায়টা হচ্ছে আবার নিঃশ্বাসের কষ্ট। অনেক লোক রাত ধরে বসে থাকে। আজকে একজন এসেছিলেন আমার পশ্চিমবাংলার ডিস্ট্রিক্ট থেকে, মেয়ে, পড়ুয়া, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেবে। সে পরীক্ষার প্রিপারেশন করতে পারছে না। এই সমস্ত পিছনে মূল কারিগর হচ্ছে অ্যালার্জি থেকেই এই সমস্ত জিনিসের উৎসর্গ। এবার অ্যালার্জি যেটা আছে, এই পেশেন্টদের বেশি সমস্যা আর্লি মর্নিং, লেট ইভিনিং, দুবেলা হয়। ভোরবেলার পর থেকে শুরু হয়, সন্ধ্যার পরে আরও বেশি চেপে ধরে। আর সন্ধ্যার পরে হয়ে অনেকে আবার সারা রাত বসে থাকে, নিঃশ্বাস নিতে পারে না, প্রাণ আনচান করে। তো এটার কিন্তু পার্মানেন্ট সলিউশন প্রয়োজন। একটা লাং ফাংশন টেস্ট বা স্পাইরোমেট্রি বা পালমোনারি ফাংশন টেস্ট, এটা একটা প্রয়োজন। সেই লাং ফাংশন টেস্ট থেকে বিচার করা যাবে যে অ্যালার্জিক কফটা কতখানি কি বুকের মধ্যে ক্ষতি করেছে আর কতখানি রিভার্সিবিলিটি হচ্ছে। রিভার্সিবিলিটি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। রিভার্সিবিলিটির মধ্যে ওই ইনহেলার পাম্প দিয়ে 4 পাফ কি 6 পাফ পাম্প দিয়ে একবার আগে স্পাইরোমেট্রি করা হলো, তারপরে ইনহেলার পাম্প দেওয়া হলো, শর্ট অ্যাক্টিং বেটা এগনিস্ট পাম্প, সেটা দেওয়া হলো। দেওয়ার পরে 15 মিনিট অপেক্ষা করে তারপরে আবার একটা স্পাইরোমেট্রি করা হলো। দুটোর মধ্যে তফাৎ কী হলো, রিভার্সিবিলিটি কতটা হলো, সেখান থেকে আন্দাজ করা যায় যে এটা অ্যাজমার দিকে টার্ন নিচ্ছে না, ক্রনিক অবস্ট্রাকটিভ লাং ডিসঅর্ডারের দিকে টার্ন নিচ্ছে। এটা হলো প্রাথমিক। তারপরে যেটা প্রয়োজন, মডিফাইড স্কিন প্রিক টেস্ট করে চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করে চিহ্নিত করা যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে। সেটা যখনই চিহ্নিত হবে, তার ভিত্তিতে করে কিন্তু ইমিউনোথেরাপি ভ্যাকসিন প্রেসক্রিপশন তৈরি করে দেওয়া হবে। ভ্যাকসিন শুনেই কিন্তু মানুষ আতঙ্কিত হয়ে যায় যে ভ্যাকসিন মানে ওই ইঞ্জেকশন নেওয়া, বারবার যাওয়া আসা না, সেরম নয়। অ্যালার্জি টেস্ট হওয়ার পরে যে ভ্যাকসিনটা তৈরি করে দেওয়া হবে, ওটা 1 বছরের কোর্স থাকবে। ওরাল মুখে খাওয়ার ড্রপ দিয়ে দেওয়া হবে। সেটা আপনি আপনার বাড়িতে নিজেই অ্যাডমিনিস্টার করতে পারবেন। মুখে ড্রপ খাবেন, আর আস্তে আস্তে যখন ইমিউনোথেরাপি কাজ করা চালু করবে, তার এফিকাসি স্টার্ট হবে, তখনই আস্তে আস্তে এই সমস্যা থেকে আর সম্মুখীন আপনি হবেন না এবং বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ এই পরিষেবাগুলোর কোনো যদি আপনাদের কারোর যদি এরকম প্রয়োজন হয়ে থাকে আপনাদের বা আত্মীয় স্বজন বা পরিচিতের মধ্যে, তাহলে অতি অবশ্যই নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে কল করে বুক করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন। হ্যাঁ, কিন্তু রুগীকে সরাসরি আসতে হবে। এটা মন্ত্রপাঠ নয় যে আমি এখান থেকে মন্ত্রপাঠ করে দেবো, আপনি ওখানে ভালো হয়ে যাবেন। এতে আপনার নিজের সশরীরে আসা খুবই প্রয়োজন, কারণ অ্যালার্জি পরীক্ষা আপনার হাতের চামড়ার উপরেই হবে, আর সেটা আমরা নিজেই এখানে করব। অর্থাৎ ফোন বা ভিডিও কলিংয়ে আমরা কোনো পরামর্শ দিতে পারবো না, সেটার জন্য দুঃখিত। এই পরিষেবার জন্য আপনারা নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি পরিষেবার প্রয়োজন হয় আসতে পারেন, আমরা প্রস্তুত। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আরও কিছু যদি জানার জিজ্ঞাসা আপনার থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আপনারা যদি লেখেন, তাহলে আগামী অনুষ্ঠানে আমি চেষ্টা করব যাতে ওই বিষয় নিয়ে আপনাদের সামনে প্রস্তুত করি। আপনারা ভালো থাকবেন, খুশি থাকবেন, সুখী থাকবেন। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে।